এই বিলাই, এই তো করে বাইন ঘুমাই। এই কিলাকিলি করস কে? এই চাও এখানে একটা হুকুনের মতো রেডি রয়েছে। তোরা আজকে যে মাছগুলো খাইছ, হ্যাঁ? এই কিরে, এই আর খাইবি নি? এই বিলাই, এই তুই এদিকে দিকে ব্যাপারে আসিস কা? এই যে মাছগুলো সব খাইয়ে লাইস। 1 কেজি মাছ আর এগুলা রয়েছে।